বনভূমি সুরের মাঝে রবিন পাখি প্রাণবন্ত পালক নিয়ে নাচে, বসন্তের নবায়নে আশ্রয়দাতা। এর মিষ্টি গানটি বনের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়, যারা শুনে তাদের সকলের কাছে আনন্দ ছড়িয়ে দেয়। গাছের মধ্যে আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির শান্ত কোণেও জীবনের সৌন্দর্য বিকাশ লাভ করে। বনের বুকে রবিন পাখি প্রাণবন্ত জীবনযাপন করে, জটিল বাসা বানানো থেকে শুরু করে কৃত্রিম উপায়ে বাসা বানিয়ে থাকে। রবিনের প্রতিদিনের ছন্দ হলো বেঁচে থাকার একটি নৃত্য। সকালের সূর্য যখন পাতার মধ্য দিয়ে ফিল্টার করে, রবিন সুন্দরভাবে উড়ে যায়, বৃষ্টির সাথে তার স্থিতিস্থাপকতা ভাগ করে নেয়। সূর্য গাছের মাঝে এই ক্ষুদ্র প্রাণীটি অভিযোজন যোগ্যতার একটি গল্প বলেছে। ঋতু পরিবর্তনের সাথে সাথে রবিনের গানও হয়, এর কণ্ঠস্বর রূপান্তরিত হয়, সময়ের ব্যবধানকে চিহ্নিত করে এবং বসন্তের আগমন সূচনা করে। এবং বনের ছন্দের সাথে এর সুন্দর নৃত্য। কিন্তু বন্য জীবন তার চ্যালেঞ্জ ছাড়া হয় না। রবিনের বাসা তৈরির দক্ষতা বিস্ময়কর। একটি শক্ত কাপে ডাল, পাতা এবং ঘাস বনে এটি একটি আশ্রয়স্থল তৈরি করে।